কি বলতেছে? ঠিক বলতেছে? হ্যাঁ লোকটার কথা শুনে শুধু শুধু কাটে এই পাখনাগুলো কাটতে পারে, বলে পাখনা বেশি বড় থাকলে পরে ডিম দেয় না। আমাদের পাউডারে এত বড় পাখনার ডিম দেয় কি করে? সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ ওই আমি এসেছিলাম ওইটা খুব ভালো লেগেছিল, কিন্তু ওইটা একদিন না দুদিন পর উঠে গেছে। মোটামুটি 10,000-12,000 হলে দিল। আমার কাছে অনেক লোক আছে কিন্তু আগে থেকে তোমার বলি সব সিরাজ নিতে না? সিরাজ একটা সব লাহোরি। লাহোরি? আর এই যে এই দুটো তো মনে হয় আলাদা নাকি? কোনটা? এই যে মালটা না, ওই যে ওই এই পায়রাগুলো লাহোরি বল না? না ওটা না, ওটা চাইনিজ আউট। এই পায়রাগুলো ওইটা আলাদা, শুধু যে কালারটা আলাদা। পায়রা সব এক। হ্যাঁ পায়রা এক দেখতে পাচ্ছি। বাবুন এই পায়রাগুলো দেখ ভাই কত সুন্দর। আমি দেখলাম তো পায়রা বুকের কাছে। ওটা লোকালে কাউকে দেয়া যাবে না। কোনটা? ও পায়রাটা। এটা ওইগুলো কি দেশি বাচ্চা? ওটা হ্যাঁ না, ও কিছু না। রাজশাহী বিড়বাজ। যাই বলা যাচ্ছে। এই যে এগুলো কি পায়রা? এটা একদম ছোট, এগুলো এখনো এগুলো কি ডিম বাজে পায়রা? আর সেই লাল লোটনগুলো কি করছে? লাল লোটন এখন একটা ও অনেক দাম। কত? 8,000 টাকা একটা। একটাই? একটা। এই যে লোটন, এই যে না এটা দেশি।